क्लाइमैक्स अभी बाकी है। अरे कहना क्या चाहते हो? राधा कृष्ण साउंड प्रेजेंट बहालपुर से। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ তো পিছনে আছে রাধা কৃষ্ণ সাউন্ড। তো এটা হচ্ছে ভোগপুর বাঙ্গালপুর, সম্ভবত বাঙ্গালপুরের সেট আপ। তো একদম নতুন সেট আপ, মা কালী ক্যাবিনেট সম্ভবত। একদম তোমার 5টা মিড আছে এবং 4টে বেস আছে, পপ বেস, পপ মিড। নতুন ABX 7000 দিয়ে বাজাচ্ছে এবং সঙ্গে আছে CA20। তো সব কিছু দিয়ে নতুন নতুন মেশিন, সব কিছু তোমাকে দেখাবো। আর কেমন কি সেটআপটি রেজাল্ট হচ্ছে তোমরা অবশ্যই দেখো। সেটআপটির নাম্বার কিন্তু আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু সলিড রেজাল্ট হচ্ছে। তো কেমন কি হচ্ছে সেটা দেখাবো। তবে এটা বলে রাখি, এটা বাজছে কিন্তু এটা হচ্ছে তিওরডাঙ্গা। তোমার দিগলাপাড় আছে জানো, সিদ্ধা দিগলাপাড়। তো দিগলাপাড়ের ভিতরে আছে, কিছুটা ভিতরে তিওরডাঙ্গা বলে জায়গাটা আছে। তো তিওরডাঙ্গা হচ্ছে ফুটবল গ্রাউন্ডেই সেটআপটি বাজছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। একদমই নতুন সেটআপ, এর আগে সম্ভবত টুকটাক ভাড়া ঘটেছে। তো আজকে 1 জানুয়ারি উপলক্ষে তিওরডাঙ্গা এসে গেছে, পুরো তিওরডাঙ্গা কাঁপাচ্ছে। তো দেখো পুরো কেমন কি সেটআপটি বাজছে। राधा कृष्ण साउंड प्रेजेंट बहालपुर से। राधा कृष्ण साउंड प्रेजेंट बहालपुर से। सिस्टम पार देंगे। कहना क्या चाहते हो?